লাভবার্ড পাখির বিভিন্ন ধরনের সিড মিক্স পাওয়া যায়, তবে ঘরে বসেই তৈরি করতে পারেন নরম সিড মিক্স অর্থাৎ নরম খাবার। সাধারণত লাভবার্ড পাখি পছন্দ করে পাকা কলা, বরবটি, শসা, ছোলা বুট, ব্রাউন রাইস ইত্যাদি। আপনি কিভাবে তৈরি করবেন আপনার নরম সিড মিক্স? এইটি বাজারে কেনা ছোলা বুট, আর এইটি ব্রাউন রাইস অর্থাৎ বাজারে মোটা চাল পাওয়া যায়, সেটি আপনি ইউজ করতে পারেন। আর এইটি পাম অয়েল, যদিও এখানে আমরা পাতলা পাম অয়েলটা ইউজ করেছি, আপনারা বাজার থেকে ঘন পাম অয়েলটি ইউজ করতে পারেন। আর এইটি ছোলা বুট, এইটি রাতে ভিজিয়ে রাখলে সকালে এভাবে পাবেন, এবং এইটিকে আপনারা কিভাবে ইউজ করবেন সিড মিক্সে আমরা সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর এখানে শসা, বরবটি, পাকা কলা, ধনিয়া পাতা এবং গাজর কেটে নেওয়া হয়েছে। আপনারা আপনার বাসায় এভাবে সবগুলোকে এভাবে কেটে নিতে পারেন। শসা, ধনিয়া পাতা, গাজর, বরবটি কেটে নেওয়া হয়েছে। এগুলিকে একটা পাতিলে নিয়ে সেদ্ধ করব, আধা সেদ্ধ। যখন সেদ্ধ করা হয়ে যাবে তখন এরকম দাঁড়াবে, তখন আপনারা এগুলোকে একটা বাটিতে উঠিয়ে নেবেন। সিড মিক্সগুলো সেদ্ধ করবার পরে একটা বাটিতে নিয়ে সেখানে পরিমাণ মতো পাম অয়েল মিক্স করে সেটিকে আপনার লাভবার্ড পাখির জন্য উপযুক্ত খাবার হিসাবে তৈরি করতে পারেন। এরপর এই খাবারের সঙ্গে যুক্ত করবেন কেটে রাখা কলাগুলো। পাকা কলা দেওয়ার পর পাখির প্রয়োজন অনুপাতে খাবার পরিবেশন করতে পারেন। আপনাদের সুবিধার্থে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার দিন।